তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আশা করি সবাই লাইক কমেন্টস করবেন। নৌকাতে ভ্রমণ করতে এসেছিলাম, এসে দেখি এখানে অনেক হাঁসগুলা আসলে এখানে দেখতে অনেক সুন্দর লাগছে। প্রকৃতির মধ্যে যখন এই হাঁসগুলা দল বেঁধে চলাফেরা করে খুবই সুন্দর লাগে, যেটা বলে বোঝানো যাবে না। যারা প্রকৃত প্রেমিক, প্রকৃতিকে ভালোবাসে, তারাই এটার মর্ম জানে আসলে এটা কত সুন্দর। তো হাঁসগুলো আসলে দেখতে অসাধারণ। আমরা কয়েকজন বন্ধু মিলে ঘুরতে এসেছিলাম, নৌকা ভ্রমণ করতে। আর এখানে ম্যাক্সিমামই হাঁস দেখা যাচ্ছে। তো হাঁসগুলো আসলে অসাধারণ, অনেক সুন্দর দেখতে, অসাধারণ লাগছে। এটা বলে বোঝানো যাবে না। আমার প্রোফাইলটি ফলো দিবেন, তাহলে আমার আরো ভালো লাগবে। আমিও আপনাদেরকে ফলো দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। এই কামনা।